আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। বর্তমানে যারা ভিডিও শ্যুট করেন অথবা বিভিন্ন মিডিয়াতে নিয়ে কাজ করেন শৌখিনভাবে অথবা প্রফেশনাল যে কোনোভাবেই বলেন, তারা প্রত্যেকেই কিন্তু একটি জিনিসের প্রতি দুর্বল, আর সেটা হচ্ছে ড্রোন। এই ড্রোন বিমানটা আসলে কি, এটা কিভাবে কাজ করে, এটা নিয়ে আমরা সকলেই জানি। বিশেষ করে যারা মিডিয়াতে কাজ করেন তারা তো অবশ্যই জানেন, এবং অনেকের এমন একটা স্বপ্ন থাকে যে যদি তার ড্রোন থাকতো তাহলে সে আরও চমকপ্রদ কিছু ভিডিও তৈরি করার চেষ্টা করতো। তো চলুন এখন অত্যাধুনিক একটি ড্রোন নিয়ে আমি আলোচনা করব। আমি শিরোনামটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে শিরোনামটি আছে, নিজের পাখা ভাঁজ করে উঠতে পারবে এই ড্রোন। অর্থাৎ ড্রোনগুলো তো মূলত আকাশে উড়ে, তাদের পাখা তো ভাঁজ করা থাকে না, তাদের পাখা উড়তেই থাকে, ঘুরতেই থাকে হেলিকপ্টারের মতো। তো এভাবেই মূলত ড্রোনগুলো চলে থাকে। তো এমন একটি ড্রোন আবিষ্কার করা হয়েছে যে ড্রোনটি নাকি নিজের পাখাকে ভাঁজ করে চলতে পারবে। তার মানে এটা অনেকটা অত্যাধুনিক টেকনোলজি ইউজ করা হয়েছে, সেটা তো বলার অপেক্ষাই রাখে না। তো চলুন আমরা এই ড্রোনের ব্যাপারে কিছু জেনে নেই। প্রচলিত ড্রোনগুলো চাইলেই ছোটোখাটো জায়গা দিয়ে উড়ে যেতে পারে না, অর্থাৎ তারা তো বড় পাখা হওয়ার কারণে সমস্ত জায়গায় উড়ে যেতে পারে না। মূলত এগুলোর সুবিস্তৃত পাখাগুলোর জন্য সমস্যায় পড়তে হয়। তবে যুক্তরাষ্ট্রের বার্কলি বিশ্ববিদ্যালয়ে একজন গবেষক তৈরি করেছেন এমন একটি ড্রোন, যে ড্রোনটি কিনা উড়ন্ত অবস্থাতেই নিজের পাখাকে ভাঁজ করে ফেলতে পারে। ড্রোনটি বাড়তি কোনো সেন্সর ছাড়াই নিজের দু পাখা ভাঁজ করতে পারে। কত হাইলি টেকনোলজি এখানে প্রসেসিং করা হয়েছে, ইনস্টলেশন করা হয়েছে, বুঝতে তো অবশ্যই আপনাদের বাকি নেই যে সেন্সর ছাড়াই নিজের পাখাকে ভাঁজ করতে পারবে। তার পাশাপাশি কোনো প্রকার কি বলে এটাকে, এমনভাবে ভাঁজ করতে পারবে যাতে কোনো প্রকার সমস্যা না হয়। এবং এটি যুক্তরাষ্ট্রের বার্কলি বিশ্ববিদ্যালয়ের একদল গবেষক এটিকে তৈরি করেছে। চলুন আমরা পরবর্তীতে জেনে নেই এটা করার জন্য তাদের কি করতে হয়েছে। এটা করার জন্য তাদের এটা করার সময় ড্রোনের ভারসাম্য কোনো প্রকার প্রভাব পড়ে না, অর্থাৎ এই পাখাটা যে নিজের শরীরের পাখাটা ভাঁজ করে ফেলবে, এটাতে ড্রোনের কোনো শরীরে প্রভাব পড়বে না, অর্থাৎ যেই রেশিও অনুযায়ী সে ভিডিও করে আসছিল সেই রেশিওতে কোনো প্রকার সমস্যা হবে না। সুতরাং বোঝা গেল এটা কতটা স্মুথলি কাজ করবে এই ড্রোন বিমানটি। এবং তথ্যবিদরা আরও জানিয়েছেন যে এটি দিব্যি নিজেকে শূন্যে ভাসিয়ে রাখতে পারে, আর ভাঁজ করা পাখাগুলো দিয়ে প্রয়োজনে ড্রোনটি বিভিন্ন জিনিসপত্র আঁকড়ে ধরে উঠতে পারে। চিন্তা করতে পারেন যে ড্রোনটি ওড়ার সময় তার সাথে আরও কিছু নিয়ে উঠতে পারবে। কতটা শক্তিশালী হিসেবে এই ড্রোনটিকে তৈরি করা হয়েছে যুক্তরাষ্ট্রের বিশ্ববিদ্যালয়ের একদল গবেষক। সুতরাং এটি একটি বিশাল মডেল হতে পারে, যারা ড্রোন প্রেমী তাদের জন্য নতুন একটি চমৎকার উদ্ভাবন হতে পারে।